হ্যালো সবাইকে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আপনারা দেখে বুঝতে পারতেছেন আমরা আজকে একটা চ্যালেঞ্জ করব আম খাওয়ার। দেখব যে আমরা টাইম ধরছি 3 মিনিট, 3 মিনিটের ভিতরে আমরা কে কতগুলো আম খেতে পারি। টাইম ওয়াচ, টাইম ওয়াচ আচ্ছা আমার ফোনে দিয়ে দিচ্ছি। স্টপ ওয়াচ। তো আমরা আজকে আমের চ্যালেঞ্জ করব। 3 মিনিটের মধ্যে কে কতটা খেতে পারে সেটার উপরে ডিপেন্ড করবে। যে বেশি খাবে সে উইনার হবে। আর যে লাভটা হবে তার জন্য এখানে পানিশমেন্ট আছে। অবশ্যই পানিশমেন্ট 500 টাকা। ওকে, টাইম স্টার্ট নাও। ছিল মিষ্টি না? আমি শুনতেই পারি না। আমি তো খেয়ে নিই। কেন? আমি তো শুনতেই পারি না। আমার শেষ একটা নাই রে। খুব মিষ্টি তাই না? মিষ্টি তো আমি তো শুনতেই পারি না, খাইতেও পারতেছি। এই সহ খাই ফেলো, চুলা সহ খাই ফেলো। দুই মিনিট অলরেডি। তাহলে খাও। সময় তো কম হয়ে গেল। তুমি গোসা সকাইছো নাকি? না, এই যে দশ সেকেন্ড আছে। শেষ, টাইম শেষ। টাইম ওভার। একটা আর তুমি? তিনটা রানিং, তিনটা শেষ। তো আমরা এখন চলে এসেছি শাস্তি নিয়ে। 500 টাকা পানিশমেন্ট ছিল, এখন আমার 500 টাকা ওকে দিয়ে দিতে হবে। তুমি কি জিতে কেমন লাগছে তোমার? খুব ভালো লাগতেছে। আগে টাকা দাও, আমও খাইছো বেশি, তারপর হচ্ছে আবার উইনার হয়েছো। টাকাটা দিলে বেশি ভালো লাগবে। দিতেই হবে। কি? ওকে, আল্লাহ হাফেজ। সব ভালো থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। নেক্সট আমরা আরেকটা কম্পিটিশন নিয়ে আসবো। আজকে টাইমিংটা একটু কম হয়ে গেছে আমাদের। পরবর্তীতে আপনারা কি কম্পিটিশন দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।